এসেছো আমি ঠিক আছে চলো তো গার্লফ্রেন্ড কোটা দি কত আরে ভাই এত গার্লফ্রেন্ড কোটে নিয়েছি ওকে ফটো দেখে প্রেমে পড়েছি ভাই কি হয়েছে আমি কি সিঙ্গেল থাকবো আয়ো বন্ধুদের করুন তো ও বেবি ও গেছে ডাক্তার চলো আমরা যাই ভালোবাসা 10 টাকাটা আজকে ঘুমাতে মানে ঠান্ডা লেগে যাবে তাই কাটি खत्म बाय बाय टाटा गुड बाय गया।